तर गान सुनो ना আমি ভুলেই গেছিলাম যে সবাই হাতে একটা করে অস্ত্র আছে। এই অস্ত্র বড় কঠিন অস্ত্র, নীরব ঘাতক। কারণ এই ছবি তুলতে তুলতে এই চামড়ার উপরে আর এই চোখের পুরো উপরে এত অত্যাচার গেছে যে ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলল যে আপনি অনুষ্ঠানে গিয়ে গাড়িতেই বসে থাকবেন, বাইরে বেরোবেন না, কারণ বাইরে বেরোলে অনেকে ছবি তুলবে এবং ফ্ল্যাশ মারবে, এই ফ্ল্যাশে আপনার চোখের ক্ষতি হচ্ছে এবং আরও হবে। কারণ একটা দিনে যদি শত শত ফ্ল্যাশ একটা চোখের উপরে পড়ে তাহলে চোখের ক্ষতি হয়। আর আমার এই যে চোখের চশমা দেখছেন, আমি এত বুড়ো হইনি, কিন্তু এটা হচ্ছে অ্যান্টি রিফ্লেকশন, যাতে ওই রেটা আমার কোনো ক্ষতি না করে। তো ভেবেছিলাম ভালোবেসে একটু দর্শকদের ভিতরে দিয়ে গিয়ে আমি গান করব, কিন্তু গিয়ে দেখলাম সবার হাতে অস্ত্র, এবং সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র আমার জন্য, যারা আমাকে ভালোবাসো না। আমাদের ভাই জাহাঙ্গীর পকেট করে ফাঁকা, আমার যন্ত্রীদের সঙ্গতে মুগ্ধ হয়ে দিলেন দিলেন 500 টাকা। আবার আমার গান শুনে আনন্দে যার ঘন হলো নিঃশ্বাস, আমার গান শুনে ঘন হলো যার নিঃশ্বাস, 200 টাকা পাঠিয়েছে তার নাম দীপক বিশ্বাস। যারা মাকে ভালোবাসো না তারা আমার গান শুনো না। লেভেলটা একটু কমাইতে পারো, পারো সত্যি লেভেল কমালে আমি পুরস্কার দেবো তোমারে, খুশি হইয়ে। জীবনে যা পারো নাই সেই কাজটা আজকে করে দেখাও। যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শুনো না, যারা মাকে অবহেলা করো। আহা, আমার কোরআনের ভক্ত, মায়ের ভক্ত যারা, তারা ঠিক দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে গান শোনার জন্য। আমার ইচ্ছে করে তাদের ভেতরে গিয়ে আমি একটু গান করি। যারা মাকে ভালোবাসো না, যারা মাকে ভালোবাসো না তারা আমার গান শুনো না, যারা মাকে অবহেলা করো। যারা মাকে অবহেলা করো মায়ের কষ্ট বোঝো না, তারা আমার গান শুনো না। আমি ভুলেই গেছিলাম যে সবাই হাতে একটা করে অস্ত্র আছে, এই অস্ত্র বড় কঠিন অস্ত্র, নীরব ঘাতক। কারণ এই ছবি তুলতে তুলতে এই চামড়ার উপরে আর এই চোখের পুরো উপরে এত অত্যাচার গেছে যে ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলল যে আপনি অনুষ্ঠানে গিয়ে গাড়িতেই বসে থাকবেন, বাইরে বেরোবেন না, কারণ বাইরে বেরোলে অনেকে ছবি তুলবে এবং ফ্ল্যাশ মারবে, এই ফ্ল্যাশে আপনার চোখের ক্ষতি হচ্ছে এবং আরও হবে। কারণ একটা দিনে যদি শত শত ফ্ল্যাশ একটা চোখের উপরে পড়ে তাহলে চোখের ক্ষতি হয়। আর আমার এই যে চোখের চশমা দেখছেন, আমি এত বুড়ো হইনি, কিন্তু এটা হচ্ছে অ্যান্টি রিফ্লেকশন, যাতে ওই রেটা আমার কোনো ক্ষতি না করে। তো ভেবেছিলাম ভালোবেসে একটু দর্শকদের ভিতরে দিয়ে গিয়ে আমি গান করব, কিন্তু গিয়ে দেখলাম সবার হাতে অস্ত্র, এবং সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র আমার জন্য, যারা আমাকে ভালোবাসো না। আরে মায়ের কটা নাড়ি ছিঁড়ে তুমি এই দুনিয়াতে একদিন হিসাব করে দেখেছ ছেলে, সেই মাকে যারা দাও না খেতে, সেই মাকে যারা দাও না খেতে একটু ভালোবাসো না,
তারা আমার গান শুনো না। যারা মাকে ভালোবাসো না তারা আমার গান শুনো না, যারা মাকে ভালোবাসো না তারা আমার গান শুনো না। এক জন্মে মায়ের দুধ খেলে যত দিন, শত জন্ম সেবা করে শোধাবে নারি, সেই জান তোমাকে রেখে যারা, সেই জান তোমাকে রেখে করো মাটির মায়ের সাধনা, তারা আমার গান শুনো না। মাকে ভালোবাসো না, মাকে ভালোবাসো না তারা আমার গান শুনো না। বাহ ভাই বাহ ভাই বাহ, মায়ের চেয়ে আপন আমি কোথাও পাইনি, তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু ডাইনি, মায়ের চেয়ে আপন আমি কোথাও পাইনি, তোমরা যদি পেয়ে থাকো সে কিন্তু ডাইনি। নকুল বলে যে না করো, নকুল বলে যে না করো জানতো মায়ের সাধনা, তারা আমার গান শুনো না। মাকে ভালোবাসো না, মাকে ভালোবাসো না তারা আমার গান শুনো না। তারা মাকে ভালোবাসো না, মাকে ভালোবাসো না তারাই আমার গান শুনো না। আমাদের মোশারফ ভাই, তাকে অনেক ধন্যবাদ জানিয়ে যাই। তার মতো এত ভালো মানুষ আমি খুব একটা দেখি নাই। আমি যখন প্রথম এলাম তার দরবারে, আমি যখন প্রথম এলাম তার দরবারে, আমায় নিয়ে গেলেন তিনি, আমায় নিয়ে গেলেন তিনি তার গদির ধারে। ভালোবাসায় বুকে নিয়ে কত আদর করিলে, ভালোবেসে বুকে নিয়ে কত আদর করিলেন, আমার মতো ক্ষুদ্র একজন গায়ককে তিনি নিয়ে ওনার গদিতে বসালেন। একজন পীরের গদিতে বসার ভাগ্য সাধারণ মানুষের কিন্তু নাই। একজন সাধারণ মানুষের কিন্তু গদিতে বসার কোনো অধিকার নাই। তিনি আমায় আদর করে গদিতে বসালেন, আমার বলার ভাষা আমি ভাষা খুঁজে না পাই। আমি বিশ্ব স্রষ্টার কাছে এই মিনতি জানাই,
নিরোগ নির্বিপদ জীবন নিয়ে তাকে আমরা বহুদিন কাছে পেতে চাই। আর বেশি কথা কয়ে আজকে লাভ নাই, আর বেশি কথা বলে আজকে লাভ নাই। এই পর্যন্ত শেষ করি আর না গান গাই, এই পর্যন্ত শেষ করি আর না গান গাই। জাহাঙ্গীরকে ধন্যবাদ দিয়ে, জাহাঙ্গীরকে ধন্যবাদ দিয়ে করব না ছোট্ট। এবার যন্ত্রপাতি বন্ধ করে তোমরা এবার ঢাকার দিকে ছোট, এবার তোমরা যন্ত্রপাতি রেখে তোমরা ওঠো। আবার যদি বেঁচে থাকি আসবো এই আসরে, আবার যদি বেঁচে থাকি আসবো এই আসরে। আরে এই পবিত্র মাটির ধুলায় আমি নেব মস্তক ভরে।